নববর্ষ 1426। আমি রৌনক বসু, এক্সিকিউটিভ শেফ অফ দ্য কিচেন, কলকাতা। আমি সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নববর্ষতে আসার জন্য। এবং আমরা এবছর যেটা নতুন করেছি, এবার আলাকার থেকে একটু আলাদা, আমরা দু ধরনের থালি রেখেছি, একটা ভেজ থালি, একটা নন ভেজ থালি। ভাতের সঙ্গে যে কোনো বাঙালি ফ্যামিলির সব থেকে প্রথমেই যেটা আমরা মনে করি সেটা হচ্ছে শাক। শাক বড়া দিয়ে, তাছাড়া পোস্ত বড়া, বেগুন ভাজা, ছানার ডালনা, ঝিঙে আলু পোস্ত, পটল চাটনি, রসগোল্লা, এরকম প্রচুর কিছু আইটেম নিয়ে আমাদের এবারে ভেজ থালি তৈরি। নন ভেজ থালির মধ্যে আমরা এখন নিয়ে আসছি পাবদা মাছ, চিংড়ি, পোস্ত মুরগি, মটন কষা এবং সমস্ত কিছু, ছোলার ডালের সঙ্গে মুগ ডাল এবং সব কিছু নিয়ে আমরা এবার ভেজ থালি এবং নন ভেজ থালিটাকে খুব আলাদা আলাদাভাবে সুন্দরভাবে রাখছি। তো আপনাদের কাছে একান্ত অনুরোধ যে আপনারা অবশ্যই আমাদের দা কিচেনে পয়লা বৈশাখের দিনটা আসবেন এবং ভালোভাবে কাটাবেন। সবার খুব ভালো কাটুক এবং সবাই খুব ভালো থাকুক।